হাই গাইস, গুড আফটারনুন। আমি সুস্মিতা আর আমার চ্যানেল সুস্মি সিম্পল লাইফ নিয়ে চলে এসেছি তোমাদের কাছে আবারও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে সানডের দিন, তো যাই হোক আমাদের তো সানডেই হোক আর মন্ডেই হোক রোজ দিনই তো ডিউটি। তো ডিউটি করতে করতে লাঞ্চ টাইমের পর যে ব্রেক টাইমটায় বসেছিলাম, দেখছি বাইরে না অনেক মেঘ ডাকছে। তো আর থাকতে না পেরে আমি ছাদে চলে এলাম, কারণ বাইরে প্রকৃতির দৃশ্যটাকে দেখার জন্যে। তো বুঝতেই পারছো বেশ কিছুদিন ধরে অতিরিক্ত গরম পড়েছে, আর তারপর যদি এই গরমের পর যদি এই বৃষ্টির আবহাওয়াটা পাওয়া যায়, ও মনটা যেন একদম আনন্দে ভরে যায়, যেন এক থালা লঙ্কার পাশে বেশ এক বাটি পান্তুয়া রাখার মতন ব্যাপারটা, তাই না বলো? তো যাই হোক, তো ওই বৃষ্টির এই সুন্দর পরিবেশটাকে, বৃষ্টি বলবো না এখনও, এখন শুধু মেঘ করেছে, তো এই পরিবেশটাকে উপভোগ করার জন্য আমি ছাদে চলে এসেছি। আর ফুরফুর করে হাওয়া দিচ্ছে, আমি একটু চুলটা খুলে নিলাম, ভাবলাম চুলটাও একটু ফুরফুর করে হাওয়াতে উড়ে যাক। তো যাই হোক, চলে এসেছি তোমাদের কাছে এই সুন্দর প্রকৃতির দৃশ্যটাকে শেয়ার করার জন্যে। তাহলে চলো দেখতে থাকো এবং সাথে থাকো, কারণ বাইরের পরিবেশটা এতটাই সুন্দর লাগছে যে বলার মতো নয়। তো তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করবো না, সেটা কি কখনো হয়? চলো তোমাদেরকেও সাথে নিয়ে থাকি, কারণ তোমরা না থাকলে আমার তো কিছুই ভালো লাগে না। আর এত সুন্দর আর ব্যাক সাইডটা একবার শুধু দেখো, মানে এতটাই সুন্দর লাগছে বলার না। আর মেঘটা বুঝতে পারছো তোমরা কতটা মেঘ করেছে, পুরো কালো হয়ে গেছে। তো এই দিকটা একটু কম, কিন্তু এই জায়গাটা একদম কালো মেঘ হয়ে আছে। তো একটু বৃষ্টিটা হোক বলো, বৃষ্টি না হলে ভালোই লাগবে না, এত গরম আর ভালো লাগছে না। বৃষ্টিটা হলে যাই হোক একটু ঠান্ডা হবে পরিবেশটা। তো বাইরে পরিবেশটা দেখতে কি সুন্দর লাগছে বলো। আর এখানে একটা আমাদের ছোট ডোবা মতন কাটা আছে, আর এইদিকে আছে কিছু গাছ লাগানো আছে, আর এটা মেন রোড। তো দেখো মেঘলা ওয়েদারে প্রকৃতি যেন একটা অন্যরকম সৌন্দর্য নিজের সৌন্দর্যটাকে মেলে ধরেছে। তো খুবই ভালো লাগছে আশপাশটা দেখতে, তাই জন্যই উপভোগ করার জন্যই ছাদে চলে এলাম। তো বসে বসে ভাবছিলাম কাজ করতে করতেই যে অনেক দিন সেইভাবে ভিডিও শেয়ার করা হয় না, তো চলো তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করি। তো ওই তোমাদেরকে ব্যাক সাইডটা দেখালাম, এবার ফ্রন্টে এসে তোমাদেরকে দেখাবো। আর ফ্রন্টে তোমাদেরকে দেখাই, এখানে না এই যে এটা হচ্ছে আমাদের মেন রোড, তো এখান দিয়ে গাড়ি চলাচল করে সারা রাত সারাদিন। আর এই দিকে দেখছো কত তাল গাছ, আর তাল গাছগুলোই ওই দিকে দেখো দূরে তাল গাছে কত তাল ধরে আছে, দেখতে পাচ্ছ? ওই পেছনের গাছেও তাল আছে, তো অনেক তাল ধরে আছে। আর এই সময় কচি কচি তালের যে তাল শাঁস, সেগুলো খেতে কিন্তু অনেক সুন্দর লাগে, আমার তো খুব ভালো লাগে। তোমাদের যদি কারোর ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবে না, কারণ তালশাঁস খেতে সত্যি গরম দিনে খুব ভালো, আর জলের পিপাসাটাও রোদের মধ্যে অনেক মিটে যায়। আর এই তাল গাছে দেখছো এই যে সরসর করে হাওয়া দিচ্ছে, পাতা নড়ছে। যখন ছোটোবেলায় দুপুরবেলায় ঘুমোতাম না, আর এরকম ঝড় বৃষ্টি হতো, মারা যেন বলতো যে তাল গাছে ভূত আছে, এক পায়ের ভূত আছে, শুধু এই গল্প শোনাতো যে যার একটা পা আছে সেই ভূত আছে। তো এখন বড় হয়ে বুঝতে পেরেছি যে তখন ভয় পেতাম, আর ভয় পেয়ে ঘুমিয়ে পড়তাম, ভাবতাম সত্যি হয়তো ভূত আছে। আর এখন বুঝতে পেরেছি যে তখন আমাদেরকে কিভাবে বোকা বানানো হতো। তো যাই হোক, এখন বড় হয়ে বুঝতে পেরেছি ওখানে মোটেও ভূত থাকে না, হাওয়াতে পাতাগুলোর ওরকম আওয়াজ হচ্ছে। তো যাই হোক, ছোটোবেলার এই ছোট্ট ছোটো বোকা সাজাগুলো কিন্তু ভালোই লাগে। আজকের দিনে বড় হওয়ার পর এগুলো কিন্তু খুব মিস করি, যাই বলো আর তাই বলো তোমরা। কারণ তোমরাও নিশ্চয়ই অনেক ক্ষেত্রে মাদের কাছে এরকম ছোট ছোট বোকা সেজেছো, যেগুলো আজকের দিনে দাঁড়িয়ে তোমরাও ভাবো যে হ্যাঁ এটা এরকম, এটার জন্য নয়, এটা অন্য কারণ। বাট সেই ছোট ছোট বোকামিগুলোকে আজকের দিনে দাঁড়িয়ে কিন্তু অনেকটাই মিস করি, কারণ আজকে বড় হয়ে যেতে সেই মাকে কাছে পাওয়া, সেই মাদের যে বলা কথাগুলো সেগুলোকে অনেক মিস করতে হয়। কারণ সবসময় আমরা সেই ছোটোবেলার মতন মাকে পাশে পাই না, কারণ সবাই প্রত্যেকে, কেউ পড়াশোনার ক্ষেত্রে, কেউ কাজের ক্ষেত্রে বাড়িকে ছেড়ে বাইরে থাকতে হয় আমাদের। তো যাই হোক, তো দেখতেই পাচ্ছ পরিবেশটা কত সুন্দর লাগছে। আর থাকতে থাকতে ভাবলাম চারিদিকে না প্রচুর পায়রা উঠছে, ভাবলাম তোমাদেরকে সেটাও একটুখানি দেখাই। আর কি ভালো লাগছে দেখো, পায়রাগুলো চারিদিকে গোল করে উড়ে বেড়াচ্ছে, জানি না তোমরা বুঝতে পারছো কি না। ওই দেখো দূরে, বুঝতে পারছো? ওরা ওদের মনের আনন্দে ঘুরে বেড়াচ্ছে, মানে কোনো ওদের চিন্তা নেই, ভাবনা নেই। কত সুন্দর দেখো, সব গিয়ে ওই ছাদের ওপর বসে পড়লো। তো চলো, আর পায়রাগুলোকে দেখে আমার না খুব ইচ্ছে করছে, ও মনে হচ্ছে যেন ওদের না অনেক খিদে পেয়েছে। তো ভাবছি ওদেরকে একটু কিছু খেতে দেবো। তো চলো তাহলে দেখি ওদেরকে কি খেতে দেওয়া যায়, তাহলে একটু ওদেরকে কিছু খেতে দেওয়ার ব্যবস্থা করি, দাঁড়াও। আর সেটাও তোমাদের সাথে শেয়ার করব।
সবাই। তো বন্ধুরা তোমাদেরকে বললাম যে বৃষ্টি বৃষ্টি ওয়েদার বলে ছাদে চলে এসেছিলাম, আর ছাদে এসে পরে দেখছি এক ঝাঁক পায়রা ছাদের মধ্যে মানে একদম উড়ে বেড়াচ্ছে এই প্রান্ত থেকে ও প্রান্ত গোল গোল করে। তো ভাবলাম ওদেরকে একটু কিছু খেতে দিই, তাহলে ওরা হয়তো মানে ওদের হয়তো খিদেও পেতে পারে, তো তাই ভাবলাম একটু খেতে দিই। তো ওদেরকে একটু খেতে দিলাম, আর খেতে দেওয়ার পর ওরা দেখো কত মনের আনন্দের সাথে খাচ্ছে। দেখো তাহলে তোমরাও একবার, দাঁড়াও আমি ব্যাক ক্যামেরা, তো এই যে ব্যাক ক্যামেরা করলাম, এই দেখো ওদেরকে খেতে দিয়েছি, ওরা কত সুন্দর করে খাচ্ছে, দেখো কত আনন্দ করে খাচ্ছে ওরা। এই দেখো কি সুন্দর না বলো? সত্যি এইসব দৃশ্য দেখতে ভালোও লাগে বলো, কত সুন্দর মনের আনন্দে ওরা খাচ্ছে। এই যে আবার একে অপরের সাথে ঝগড়াও করছে, আবার ভালোবাসাও দেখাচ্ছে দেখো। তো হালকা হালকা টিপ টিপ বৃষ্টিও পড়ছে, আর ওরা দেখো কত আনন্দ করে খাচ্ছে। রিলস বানিয়ে নিলাম। अजनबी मुझको इतना बता, दिल मेरा क्यों परेशान है, देख के तुझको ऐसा लगे इच्छे करे घरे থাকবো দুজনায়, গড়বো ভিটে খুশিতে সঙ্গী হবে আর কলের পারে জলে। টিপ টিপ করে বৃষ্টি পড়ছিল, তো যার জন্য আমি ভিডিওটাকে বন্ধ করে রেখেছিলাম, তো রুমে চলে গিয়েছিলাম। তো রুমে গিয়ে আর ভিডিওটাকে কন্টিনিউ করিনি। তো তারপরে কিছুক্ষণ বাদে বেশ আধ ঘন্টা পর আমি আবার ভিডিওটাকে কন্টিনিউ করলাম এই ভিডিওটা, কারণ আধ ঘন্টা পর দেখলাম যে এতটাই হাওয়া দিল আর ঝড় দিল যে মেঘ কোথায় চলে গেল। কিছু কিছু মেঘ আছে, কালো মেঘ এখনও আকাশে আছে, কিন্তু যে বৃষ্টি হওয়ার যে প্রবলতা ছিল সেই মেঘটাই কোথায় যেন হারিয়ে গেল, আর আকাশ যেন পরিষ্কার হয়ে গেল, আর কি হলো একটু ধুলোবালি হয়ে গেল। হাওয়ার এত জোর যে দেখো টবটা পড়ে গেছে, দেখি তুলতে পারি কিনা। গাছটা অনেক বড় আর ভারীও আছে, তো চেষ্টা করি। এই দেখো ওই দিকে টবের এই দিকটা ভেঙেও গেছে, কি আর করা যাবে। সাইডটা দেখতে পাচ্ছ এই যে ভেঙে গেছে, আর কি করা যাবে। তাও বলো নিচে আছে, তাতেও পড়ে ভেঙে গেছে, আর অ্যাকচুয়ালি গাছটা অনেক ভারী হয়ে গেছে তো ওই জন্য। আর এদিকে কাগজ ফুল এবং ওইদিকে দেখো টাইম ফুলগুলো কি সুন্দর ফুটে আছে। তো যাই হোক, ঝড় বৃষ্টি হলো, একটু এদিকে ধুলো ওইদিকে আর ওইদিকে ধুলো এদিকে হলো, আর কিছুই হলো না। তো যাই হোক, আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। সবার কেমন লাগলো আর প্রাকৃতিক সৌন্দর্যটা কেমন উপভোগ করলে, আর তোমাদের ওখানেও যদি ঝড় বৃষ্টি হয়ে থাকে তাহলে কমেন্ট করে অবশ্যই জানাবে। আজকের মতন এখানেই টাটা বাই বাই, সবাই অনেক ভালো থেকো, আবার দেখা হবে নতুন ভিডিওতে, তাহলে সবাই ভালো থেকো।